আসসালামু আলাইকুম। হাই গাইস, ইটস আলভি। আমার নতুন ভিডিওতে আমি আবার আপনাদের সবাইকে ওয়েলকাম করছি। আজকের ভিডিওতে আমি আসলাম যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি খুলনাতে সবচেয়ে ভালো মোবাইল সার্ভিসিং সেন্টারের বর্তমানে তাদের এখন দুটো দোকান আছে, আরও নতুন দুটো দোকান। একটার নাম হচ্ছে মব ইঞ্জিনিয়ার্সেরই দুটো দোকান, দুটো শাখা। তাদের দুটো দোকান, দুটো শোরুম বাইতুন মার্কেটে। তাদের দুটো শোরুম, তাদের শোরুমে নতুন করে আগের মতো মোবাইল সার্ভিসিংগুলোও হয়। পাশাপাশি যেটা হয় নতুন, সেটা হচ্ছে তারা মোবাইল যারা সার্ভিসিং শিখতে চায় তাদেরকে ট্রেনিং দেয়। এটা তারা একটা লঞ্চ করেছে, তাদের নতুন একটা আপডেট। সো আপনারা যারা মোবাইলের সার্ভিসিংয়ে ট্রেনিং করতে চান, যারা এই কাজগুলো শিখতে চান, তারা তাদের কাছ থেকে শিখতে পারেন। তারা এই শেখার সুযোগটা আপনাদেরকে করে দিয়েছে। এবং তাদের বাকি দুই দোকানের কথাগুলো তো আমি ভিডিওর ভিতরে বলবই। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক আমার পিছনে। আমি এখন বাইতুন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এই মসজিদের সামনেই হচ্ছে তাদের বাইতুন কমপ্লেক্স, শপিং কমপ্লেক্স। আর এই শপিং কমপ্লেক্সেই তাদের দোকানটা। তো চলুন তাদের দোকানে আমরা নিয়ে যাই আপনাদের। পুনরায় স্বাগতম। আমরা আগে একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের প্রতিষ্ঠান, আমরা আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান তৈরি করতে পেরেছি আল্লাহর রহমতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে মব ইঞ্জিনিয়ার্স 103 নাম্বার দোকান। আমাদের দোকানের ফ্যাসিলিটি সম্বন্ধে আগের ভিডিওতেও আমরা অনেকবার বলেছি। তারপরে নতুন যে জিনিসটা আমাদের ইসে আসছে, সেটা হচ্ছে আমরা এখন আইফোনের যে মাদারবোর্ডের যে সার্ভিসটা আছে, এটা আমরা অ্যাড করছি। আর আগের যে ইএমএমসি সার্ভিস ছিল বা ইউএফএসের যে সার্ভিসটা ছিল, তারপরে আপনার সিপিইউর যে সার্ভিসটা ছিল, ওইগুলো আছে। আর আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট অ্যাড হয়েছে, যখন দেখতে পারেন যে আমরা আমাদের আগে এই কালেকশনটা ছিল না। হ্যাঁ, আমরা এখন নতুন ডিসপ্লের কালেকশন করছি। যদি আপনার অরিজিনাল কোয়ালিটির অ্যান্ড্রয়েডের যে ডিসপ্লেগুলো ছিল, ওটা কাস্টমার অনেক সময় হ্যাজিটেশন ফিল করে, এই কারণে এখন আমরা এইগুলো নিজেরা কালেকশন করে রাখলাম। দোকান নাম্বার আমাদের দোকান নাম্বার এখন হচ্ছে 103 মব ইঞ্জিনিয়ার্স বাইতুন শপিং কমপ্লেক্স, 103 নাম্বার দোকান। আর আগের সব ফ্যাসিলিটি আছে, এর সাথে নতুন সার্ভিস বলতে এটা আমাদের নতুন একটা ডিভাইস আছে, যেমন আইফোনের জন্য এই ডিভাইসটা। বিষয় হচ্ছে এই ভিডিওটা আমরা আগের ভিডিওতে অ্যান্ড্রয়েড সম্বন্ধে অনেক কিছু বলছি। এই যে নতুন একটা ডিভাইস অ্যাড হয়েছে, ডিভাইসটা অনেক টেকনিশিয়ানরাই জানেন, তবে এটা আইফোনের জন্য স্পেশাল। এটা এইটাও নতুন আমাদের গ্রুপে অ্যাড হয়েছে। এটা দিয়ে আপনারা আননোন পার্টস বা আইফোনের যাবতীয় যে হার্ডওয়্যারের যে সমস্যাগুলো আছে, এখানে আপনি দেখতে পারেন ফল্ট ফাইন্ডিং। তারপরে দেখা যায় যে আইফোন না খুলে তারপরে ওর যে ক্র্যাশ বাগ যেগুলো থাকে, আচ্ছা, এইগুলো করার জন্য এই ডিভাইসটা আমাদের নতুন অ্যাড করা হয়েছে। আর ইভেন আইফোনের মাদারবোর্ডের কাজ সবসময়ই একটু হার্ড, এই কারণে আমরা নতুন আরও কিছু মেশিন অ্যাড করছি। দেখেন এই যে নতুন একটা সেপারেটর ডিভাইস, এটার সুবিধা হচ্ছে আমরা সাধারণত মাদারবোর্ড আগে আমরা সব হাতে সার্ভিস করতাম, কিন্তু এখন মাদারবোর্ডের যে সার্ভিসটা, এটা এখন মনে করেন যে এরকম
মেশিনিক্যাল, ইভেন মনে করেন এর হিট কম্পেনসেশন। আর টেকনিশিয়ান ভাইরা অবশ্যই এই সম্বন্ধে অবগত, আর ভাইয়ের কাছে আরও এটা বিস্তারিত জানতে পারবেন। ভাই আপনি যদি কিছু বলেন। আমাদের ভিডিও করা হয়েছিল মোবিনের পক্ষ থেকে। তো ও যে কথা বলতেছিল আমার ভাই ইসা, তো এটা হচ্ছে যে আমরা এই যে মেশিনটা আনা হয়েছে এটা সেপারেটার মেশিন। আইফোনের পার্ট ডবল থাকে, এপি বোর্ড আর হচ্ছে আর এফ বোর্ড। এটাকে সেপারেট করার জন্য আমরা অত্যাধুনিক মেশিনের সাথে সেপারেট করি যাতে কোনো সমস্যা না হয়। তো আমরা হিট দিচ্ছি, এখনই তুলবো, হিট দিচ্ছি এখনই তুলবো, আপনি দেখতে পাবেন। পার্টটা আমরা দিয়ে পার্ট করে যাই, এটা আমাদের মেশিনের মাধ্যমে নেই। আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস যেটা আমাদের দর্শকরা জানতে চায় সেটা হচ্ছে যে যারা মোবাইলে ট্রেনিং করতে চায়, যারা সার্ভিসিং করতে চায়, তাদের জন্য আপনাদের একটা সার্ভিস চালু হয়েছে। হ্যাঁ, আমাদের একটা ট্রেনিং সেন্টার আমরা নতুন নিয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক বাইতুন সংলগ্ন আপনার 4 নম্বর গেটে, আসলে বাইতুনের দক্ষিণ গেটে। দক্ষিণ একই নামে একই প্রতিষ্ঠানের মোবাইল ইঞ্জিনিয়ার্স। আমার চলার প্রয়োজন আপনাকে ঘুরে দেখাচ্ছি। জি। তো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মব ইঞ্জিনিয়ার্সের দ্বিতীয় যে শোরুমটা, সেটা হচ্ছে আমার ঠিক পিছনে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, দোকানটার নাম হচ্ছে আপনার মব ইঞ্জিনিয়ার্স, তাদের দ্বিতীয় শোরুম। এই শোরুমেই আমরা এই শোরুমটার কথাই বলছিলাম। দোকানটা ক্লিয়ার একেবারে দেখা যাচ্ছে, লেখা আছে যে আপনার খুলনা বাংলাদেশ মোবাইল টেকনোলজি ট্রেনিং অ্যান্ড সার্ভিসিং সেন্টার লেখা। তো এইখানে আপনারা আসবেন, এইদিকে দেখেন সোজা এই রাস্তা আপনার নিউ মার্কেট থেকে বেরিয়ে গেছে যে রাস্তাটা, নিউ মার্কেট থেকে এদিকে বেরিয়ে গেছে যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে হেঁটে এসে এই ধরনের আপনারা যারা খুলনাতে থাকেন সবাই জায়গাটা চেনেন, এই যে তাদের শোরুম। এদিক দিয়েও আসা যায়, এদিকে সোজা এই যে সামনে আপনার যেই এই খ্রিস্টানপাড়ার যে দোকান, খ্রিস্টানপাড়া যে এলাকাটা, ওই এলাকার সোজা এই দিক থেকে আসলেই দেখা যায়। আর এই যে তাদের এই দোকানটা একেবারে ক্লিয়ার অ্যাড্রেস নিয়ে আশা করি কারো কোনো কনফিউশন নেই, কারণ একেবারে একেবারে চেনা জানা জায়গা এগুলো আমরা যারা খুলনায় থাকি তাদের কাছে এগুলো একেবারে চেনা জায়গা, কারণ এইসব জায়গা আমাদের সবারই চেনার কথা। সো এই ছিল তাদের দোকান, এই ছিল তাদের দোকান, এই দোকানের রিভিউ। আর ভিডিওর ভিতরে আরও অনেক কিছু দেখবো, চলেন। Welcome to Move Engineers. এটা কিসের ছবি? একে বলতে পারবে? কয়টা পেন? কিছু একটা ট্রেনিং দেওয়া হচ্ছে তাদেরকে। প্রথম কি? আই কানেক্টর। আই কানেক্টর। এটা প্রথম দিয়ে কি দিয়ে শুরু করবো? পাঁচটা পিনের নাম। ভিভো। বাস। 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 তারপর ডিপি। তারপর ডিএম। তারপর কে কলম। কে কলম 0। তারপর আছে জি এন্ড ডি গ্রাউন্ড। তাই না? এই আই কানেক্টর থেকে আমাদের এটা লাইনটা কোথায় যায়? ব্যাটারি কানেক্টর। আচ্ছা, তো আঙ্কেল এতক্ষণ তো আমরা আপনার একটা ক্লাস দেখলাম, ট্রেনিংয়ের ক্লাস। তো যারা এখানে ট্রেনিং করতে আসবে তারা তো তাদের ক্লাসগুলো তো এখানে এভাবেই নেওয়া হবে। হ্যাঁ, শুধু এভাবে না, আসলে এই যে একটা আই কানেক্টরের বিশ্লেষণ দেখলাম। হ্যাঁ। এটা একটা আই কানেক্টর থেকে কিভাবে ব্যাটারিটাকে চার্জ করা হয় তার পুরো প্রক্রিয়া দেখানো হচ্ছে। এটা হচ্ছে 10 ছোট করে দেখানো হচ্ছে, কিন্তু এটাকে আমরা আরো ডিটেলস করে দেখাবো ইনশাআল্লাহ। কিভাবে ডায়াগ্রাম থেকে কোন পিন থেকে কিভাবে আপনার আরেক পিনে সংযোগ হচ্ছে, এর পুরো ডিটেলস, যেমন বডি নিউ এস্টিমেটিক্স, এদেরকে পুরো ধারাবাহিকভাবে দেখানো হবে এ টু জেড। একটা ক্যাপাসিটার, একটা রেজিস্টার কিভাবে কাজ করে, হ্যাঁ, এই ক্যাপাসিটার, ডায়োডের ভৌতিক গঠন কি আছে, ট্রানজিস্টরের ভৌতিক গঠন কি আছে, এইভাবে আমরা কাজ শিখাচ্ছি। আর এখানে এই ট্রেনিংয়ের সম্পূর্ণ প্রসেসটা কিভাবে কি সেটা যদি একটু বলতেন। আমাদের আসলে মানে আমরা খুব একটা মহৎ উদ্যোগ নিয়ে লাইনে নামছি। হ্যাঁ,
মহৎ উদ্যোগ নিয়ে আমরা এই লাইনে আসছি। হ্যাঁ, তো খুব বড় আমি কিছু দেখছি যে আমি target। বিভিন্ন সময় অটোতে যখন আসি, তো অটোতে দেখা যায় যে অটো ড্রাইভার সে শিক্ষিত, মাস্টার্স কমপ্লিট, ডিগ্রি কমপ্লিট, হ্যাঁ। অথচ সে দেখা যাচ্ছে টেম্পো চালাচ্ছে, অটো চালাচ্ছে। এটা আমার কাছে খুব একটা খারাপ লাগলো। তো আমি এই লাইনে হচ্ছে 2002 সাল থেকে, তো দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে। তো চিন্তা করলাম এই অভিজ্ঞতা একটা টিচার যেমন সে যদি চায় একটা পথ শিশুকে শিক্ষিত করে ফেলতে পারে, সে যদি নিজের থাকে, উদ্যোগ থাকে, তো আমি উদ্যোগ নিয়েই আসলাম আর কি। তো চিন্তা করলাম যে সেই শিক্ষিত জেনারেশনটিকে কীভাবে ডেভেলপ করা যায়, যে অটো না চালায় যদি আমার এই অল্প দিনে মানে সামান্য 2 থেকে 3 মাসে যদি কোর্স করে যায় এবং সামান্য একটা বিনিময়ের মাধ্যমে, তার জীবন ইনশাল্লাহ হয়ে যাবে, বেকারত্ব থেকে বেরিয়ে। হ্যাঁ, মানে সংগঠন গঠন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আসলে আমাদের কোর্স যেটা নিচ্ছিলাম লেভেল 1, লেভেল 2, লেভেল 3 এবং লেভেল 3 প্লাস। আমি এটাকে একটু বর্ণনা করে বলি যে লেভেল 3 প্লাস পর্যন্ত আমরা রাখি হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা, কিন্তু অ্যাকচুয়াল কোর্সটি করছিলাম 35,000 টাকা। আমাদের ঢাকাতেও প্রতিষ্ঠান আছে, তো এই সেম নামে নেই, অন্য নামে আছে। তো আমরা দেখা যাচ্ছে যে ওইটাকে আর অ্যাকুরেট করে নিই, যে ঢাকার প্রেক্ষাপট আর খুলনার প্রেক্ষাপট একরকম নাও হতে পারে। এই জন্য আমরা খুলনা যাতে মানুষ হয়, এই জন্য আমরা 35,000 টাকা বাদ দিয়ে আমরা 20,000 টাকা কোর্সই করছি, বুঝছেন? তো যেটা বলতেছিলাম যে একটা ছেলে যদি 2 মাস আমার এখানে আসে, ইনশাল্লাহ 2 মাসের পরে 2 মাসের কাজ শিখে যাবে। আর তৃতীয় যে 1 মাস থাকবে, ওই মাসটাকে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল করার জন্য, ওই প্র্যাকটিক্যালে কাজ করে আমাদের এখানে সে চাকরির সুযোগও পাবে যদি সে সংস্থাপিত হয়, হয়। হ্যাঁ, আর পাশাপাশি এনএসডি মুক্ত সার্টিফিকেটও সে আদায় হবে ইনশাল্লাহ। আর এই কোর্সগুলো কি মাসব্যাপী অথবা টাইম টাইম আসলে 3 মাস আমরা ধরে নিছি, কিন্তু সবার আসলে মেধা একরকম না। কেউ যদি দুর্বল থাকে শিখতে সময় তাকে আমরা আরো 2 মাস 1 মাস প্লাস করে নেবো। এরপরও যদি সে মনে করে যে না আমার এতে হচ্ছে না, সমস্যা নেই, সে আমাদের আজীবন সদস্য থাকতে পারবে। যেহেতু আমাদের আউটলেট আছে, এই একটা আছে, আমাদের ভিতরে একটা দোকান দেখে আসলেন, ওইখানেও আছে। আমরা ডে বাই ডে আরও প্রতিষ্ঠান বাড়াতে চাচ্ছি, যাতে আমাদের এখান থেকে আমাদের এই যে স্টুডেন্টগুলো দেখতেছেন, আমরা এখন অনলাইনে আমাদের কোনো অ্যাড দিই, এগুলো আমাদের দোকানে অফলাইনেই এতগুলো স্টুডেন্ট আমাদের কাছে চলে আসে। তো আমরা এখন আপনাদের সাথে কথা বলতেছি, যদি এটা ডেভেলপ করা হয় ইনশাল্লাহ আরও সাথে সাড়া পাবো। তো আমরা আগে আপনার কর্মসংস্থানের থেকে আমরা আগে স্টুডেন্ট তৈরি করতেছি, শ্রমিক তৈরি করে নিচ্ছি। যদি শ্রমিকের সংখ্যা, স্টুডেন্টের সংখ্যা বেশি হয়, তখন আমরা আরও প্রতিষ্ঠান দিব, সেই প্রতিষ্ঠান দ্বারা কাজ করার সুযোগ পাবো ইনশাল্লাহ। আর পাশাপাশি আমরা এটাকে শুধু মোবাইল সার্ভিসিং ট্রেনিং না, আমাদের সাথে অ্যাডও আছে কম্পিউটার ট্রেনিংটা। কম্পিউটার, হ্যাঁ, 6 মাস ভিত্তিক একটা কম্পিউটার ট্রেনিং সেকশনটা আমরা চালু করছি। যদি কেউ শিখতে আগ্রহী থাকে আমাদের সাথে যোগাযোগ করে দেবো। মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিংটা প্রত্যেকটা লেভেল 3 মাস থেকে শুরু হয়ে যতদিন লাগে আর কি। যতদিন লাগবে, এটা আসলে বেসিক্যালি 3 মাসের বেশি লাগে না, কারণ আমাদের শেখানোর শিক্ষা সম্পূর্ণ কর্মমুখী শিক্ষা। আমরা গতানুগতিক কেউ নিতে পারুক আর না পারুক এরকম করে জোর করে ঢেলে দিয়ে এরকম কিছু না। হ্যাঁ, আমরা যাতে বাস্তবমুখী শিক্ষা দিয়ে মানে সঠিকভাবে নিতে পারে, এজন্য কোর্সটাকে আমরা ওইভাবে সাজাই ফেলছি, বুঝছেন? আমি মনে করেন দীর্ঘদিন ধরে আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলি, আমি খুব কষ্ট করে এই লাইনে কাজ শিখছি। আমরা যখন কাজ করছি তখন সিমেন্স S60 এবং নোকিয়া 5110 এই মডেলের সেটে কাজ শিখছি, নোকিয়া 3110, নোকিয়া 2100 মডেল। তখন কাজই মানে খুব খুব কমই লোক ছিল এই ধরনের কাজ করতে, বুঝছেন? আমার আজকে এখন যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা নিতে আমার অনেক কষ্ট করা লাগছে। কিন্তু আমি চাই যে আমার মধ্যে কেউ খুব কষ্ট করে এই লাইনে নাও ইনক্লুড হোক। আমি চাচ্ছি যে আমার সারা জীবনের যে অভিজ্ঞতাগুলো, হ্যাঁ, এই অভিজ্ঞতাগুলো 3 মাসে দিয়ে দেওয়ার জন্য। হয়তো পরিপূর্ণ অভিজ্ঞতা নিতে পারবে না, কিন্তু টেকনিক্যালি হ্যান্ডগুলো তৈরি হয়ে যাবে। আর এরপরে কাছাকাছি কাস্টমারের যে অভিজ্ঞতা, এটা তো আর সেভাবে নিতে পারবে না। কাস্টমারের অভিজ্ঞতা প্র্যাকটিক্যাল যখন কাজ করবে তখন কাস্টমারের অভিজ্ঞতাগুলো চলে আসবে। তবে আমি চেষ্টা করতেছি 3 মাসের ভিতরে তাদেরকে সম্পূর্ণ দিয়ে দেওয়া, যাতে আমার ভিতর থেকে আমি করতে পারি, সব কিছুই দিতে চাচ্ছি আর কি। তো আসলে আমার এখানে অল্প দিন আমি শুরু করছি, এই 10 থেকে 12 দিন হলো। আপনি যারা আসছে, হ্যাঁ, তাদের কাছে একটু মতামত নেন, তারা কেমন শিখতেছে, কী অবস্থা। জি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কাজ ট্রেনিং করছে। তো ভাই আপনার কাছ থেকে জানতে চাই, আপনারা কি ট্রেনিং নিচ্ছেন? জি, আমরা 12 দিনের মতো শুরু করছি। ইনশাল্লাহ আস্তে আস্তে প্রোগ্রেস হচ্ছে। আপাতত থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটোই দেখানো হচ্ছে। সেভাবে আমাদের অ্যানালাইসিস করে আমাদের প্র্যাকটিস করতে যে টাইম হচ্ছে যথেষ্ট পরিমাণ, সেই অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি এখানে আপনি একটা সার্ভিসিং করছেন,
এখানে হচ্ছে আমি এম্পিয়ার অ্যাবোমিটার এখানকার মানগুলো এগুলো ঠিক আছে কিনা এগুলো চেক করতেছি। সেটা চেক করছি। পরের জনের কাছে চলে এসেছে। হ্যাঁ আপনার আসসালামু আলাইকুম। তো ভাই আপনার নামটা কি? মোহাম্মদ সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন। তো এখন এই ট্রেনিংয়ের মানে অবস্থা কি কীরকম বুঝতে পারবেন? ইনশাল্লাহ অনেক ভালো। নয়ন ভাইয়ের কাছে আমি এই জগতে প্রথম মানে নতুন আসছি, আমি তো এর ভিতরে আমার কোনো ধারণাই ছিল না। এই 12 দিন ভাইয়ের কাছে আসছি, ভাইয়ের কাছে আসার পরে মোবাইলের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকে, রেজিস্টার, ক্যাপাসিটর, ট্রানজিস্টর, ডায়োড, ইন্ডাক্টর, এর মানগুলো মানে এর প্রাথমিকভাবে ভাইয়া এখানে শেখাচ্ছে, এখানে শেখায়। এর ভিতরে আমি অনেক কিছুই শিখছি। মানে এই 12 দিনের ভিতরে আমি যেমন আয়ো কানেক্টর লাগানো, আপনার একটা ফোনের ডিসপ্লে লাগানো, এগুলো শিখে গেছি। ইনশাল্লাহ যদি আমার 3 মাসের ট্রেনিংয়ে যদি ইনশাল্লাহ আমি সঠিকভাবে ভাইয়ের কাছ থেকে ট্রেনিং নেই, 2 মাসে ইনশাল্লাহ আমার কোর্স কমপ্লিট হয়ে যাবে। আমার 3 মাস লাগবে না। মানে ভাইয়া আমাদের যেভাবে শেখায়। জি জি, ঠিক আছে, ধন্যবাদ। আমি এই লাইনে এই প্রথম আসছি। আমি আগে কিছুই জানতাম না মোবাইলের সম্পর্কে। তো এখন নতুন আসছে 10-12 দিন, অনেক কিছুই শিখছি। আর এখান থেকে আশা করি যে ভালো একটা ফিডব্যাক পাবো। তারাও খুব ভালোভাবে আমাকে শেখাচ্ছে এবং আমিও নিতে পারি। সেক্ষেত্রে আর কি এটা দিয়ে ভবিষ্যতে কিছু একটা করা যাবে এরকম করে ভাবি না। খুলনা মহানগরের মধ্যে মোবাইল ট্রেনিং ইনস্টিটিউট সর্বপ্রথম আমরাই শুরু করেছি, একটা ব্যতিক্রমধর্মী ট্রেনিং ইনস্টিটিউট। মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের আমাদের কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস। 3 মাস একটা ছেলে মোবাইল টেকনোলজির উপরে প্রশিক্ষণ নিয়ে যে কোনো ধরনের মোবাইল খোলা, ফিটিং করা, ডিসপ্লে লাগানো এবং মোবাইলের সমস্ত সমস্যার সমাধান দিতে পারবে। এবং এখান থেকে সে বের হয়েই, যেদিন কোর্স কমপ্লিট করে বের হয়ে সে তার নিজের কর্মে আত্মনিয়োগ করতে পারবে, উপার্জন করতে পারবে। আমরা বেকারত্ব দূর করার জন্যই সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানটা খুলনা থেকে শুরু করেছি। আমরা আশা করি আমাদের এখানে বেকার শিক্ষিত যুবক এখানে এসে 3 মাস ট্রেনিং নিয়ে সে তার বেকারত্ব দূর করতে পারবে, সে কর্মে আত্মনিয়োগ করতে পারবে, নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবে। এই উদ্দেশ্যেই মূলত আমাদের এই প্রশিক্ষণ এখানে শুরু করা। এবং এই মোবাইল ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা কম্পিউটার ট্রেনিংয়ে শুরু করেছি। কম্পিউটারের সমস্ত শর্ট কোর্সগুলো আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি। যে কোনো বেকার যুবক এখানে এসে কম্পিউটার শিক্ষা গ্রহণ করেও নিজেকে স্বাবলম্বী হিসেবে তৈরি করতে পারবে, নিজেকে বেকারত্ব থেকে নিজেকে মুক্ত করতে পারবে এবং নিজ পেশায়, নিজ কর্মে আত্মনিয়োগ করে তার জীবনকে প্রোগ্রেস করতে পারবে। আমরা আগামীতে এই ইনস্টিটিউটকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে ইংলিশ স্পিকিং কোর্স শুরু করব, আমরা আইএল টেস্ট শুরু করব। আপাতত আমাদের এখানে মোবাইল টেকনোলজি ট্রেনিং এবং কম্পিউটার ট্রেনিং চালু আছে। আমি এই মেসেজটা সকলকে দিতে চাই, খুলনাবাসী, খুলনা মহানগরীবাসী তথা বাংলাদেশবাসী সকল বেকার যুবকদেরকে এই মেসেজটা দিতে চাই। আমরা আপনাদের বেকার সমস্যার সমাধানের জন্য সেবামূলক যে প্রতিষ্ঠানটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা আসুন, আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে জানুন। আমাদের এই প্রতিষ্ঠানে এসে মোবাইল এবং কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করে নিজেকে আত্মনির্ভরশীল হিসেবে তৈরি করুন।